বন্ধুরা, আপনারা তো একটি মানুষকে নেশাগ্রস্ত অবস্থায় দিকবিদিক জ্ঞানশূন্য হতে দেখেছেন, কিন্তু আপনারা কি কখনো একটি পাখিকে নেশাগ্রস্ত অবস্থায় দেখেছেন? আপনারা এখন যে পাখিগুলোকে দেখতেছেন এগুলো হচ্ছে পোল্যান্ডের সিডার ব্যাকসুইন নামক পাখি। এই পাখিগুলো যে ফলটি খাচ্ছে সেগুলো হচ্ছে অধিক পরিমাণে পেকে যাওয়া বেরি ফল। এগুলা দিয়ে মদ বানানো হয়। আর এই পাখিগুলো এই ফলটির একটি দানাও অপচয় করে না, মাটিতে পড়ে থাকা ফল পর্যন্ত এরা খেয়ে ফেলে। পেট ভরে এই ফলগুলো খাওয়ার পর পাখিগুলো মাটিতে পড়ে যায় এবং এমন ভাবে শুয়ে থাকে যেমন ভাবে একটি নেশাগ্রস্ত মানুষ মাটিতে শুয়ে পড়ে। আর এইভাবেই পাখিগুলো মাটিতে শুয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। সুতরাং আমার মনে হয় এইসব পাখিদের জন্য আলাদাভাবে একটি রিহাব সেন্টার বানানো উচিত।